হ্যালো, আসসালামু আলাইকুম। চলে আসলাম নতুন আরও একটি রেসিপি নিয়ে। একদম ঘরের মশলা দিয়ে দেশি স্টাইলে মোরগ পোলাও রান্নার রেসিপি আমি আপনাদের সাথে শেয়ার করব। এই রেসিপিটি সবাই পছন্দ করেন, আর বাসায় মেহমান আসলে সবাই এই রেসিপিটি রান্না করার চেষ্টা করেন। আজ আমি আপনাদের সাথে এই রান্নাটা শেয়ার করব। প্রথমে আমি নিয়েছি 4 পিস মুরগি রান। আপনারা চাইলে মুরগির যে কোনো অংশ নিতে পারবেন। আমি এখানে মুরগি রানের পিসটাই নিয়েছি। তার মধ্যে দিয়ে দিব আমার আগে থেকে বানানো টক দই। টক দই দেওয়ার পর সামান্য লবণ দিয়ে ভালো করে হাত দিয়ে মেখে নিতে হবে। আর এখানে মাখানো পরে আধা ঘন্টা রেস্টে রেখে দেব। তারপর অন্য একটি কড়াইয়ে দিয়ে দিব সয়াবিন তেল। এখানে আমি সয়াবিন তেল ও ঘি ব্যবহার করেছি, আপনারা চাইলে সয়াবিন তেলটাই ব্যবহার করতে পারবেন। ঘিটা একটু তেলের সাথে ভালো করে মিশিয়ে নিচ্ছি। তারপর এর মধ্যে দিয়ে দিব পেঁয়াজ কুচি। আমি হাত দিয়ে পেঁয়াজগুলো একটু ভেঙে দিচ্ছি, আর এটি ভালো করে এখন ভেজে নিব ব্রাউন কালার করে। একটু পেঁয়াজের কালার একটু নরম হয়ে আসলে এর মধ্যে দিয়ে দিব তেজপাতা, এলাচ, দারচিনি আর লবঙ্গ। আবারও কিছুক্ষণ একটু নেড়ে চেড়ে নিব। আর ব্রাউন কালার হয়ে আসলে আমি কিছুটা পেঁয়াজ এখান থেকে উঠিয়ে রাখবো বেরেস্তার জন্য। তারপর এর মধ্যে দিয়ে দেব আদা ও রসুন বাটা। আদা রসুন বাটাটা কিছুক্ষণ নেড়ে চেড়ে মিশিয়ে নিব। তারপর এর মধ্যে দিয়ে দিব কাঠবাদাম। আমি কাঠবাদামটা আগে বেটে রেখেছিলাম। তারপর দিয়ে দিব জয়ত্রী আর কালো একটি এলাচ। এলাচটা মাঝখানে ফেটে দিয়েছি। দিয়ে দিব ধনিয়ার গুঁড়া, জিরার গুঁড়া, মরিচের গুঁড়া, আর দিয়ে দিব সাদা গোলমরিচের গুঁড়া। দিয়ে সবগুলো মশলা এখন ভালো করে মিশিয়ে নিব। মেশানো হয়ে গেলে আমি ভালো করে মশলাগুলো কষে নেব। আর এখানে কোনো রকম পানি দেওয়া যাবে না। এই মশলাগুলো তেলের মধ্যে এইভাবেই কষিয়ে নিতে হবে। আর কষানো হয়ে গেলে দিয়ে দিব ম্যারিনেট করা মুরগির মাংসগুলো। আর এগুলো ভালো করে আর একটু নেড়ে চেড়ে মিশিয়ে নিব। মেশানো হয়ে গেলে দিয়ে দিব স্বাদ মতো লবণ। এখানে আপনারা লবণটা বুঝে দিবেন, যেহেতু আগে লবণটা কিছুটা দেওয়া হয়ে গিয়েছিল। তারপর এর মধ্যে দিয়ে দিব দুধ। আর এর মুরগির মাংসটা এই দুধের মধ্যে ভালো করে রান্না করতে হবে। এখানে বাড়তি কোনো পানি দেওয়া যাবে না। এখন আমি ঢাকনা দিয়ে ঢেকে দেব। ঢাকনা খোলার পর আর কিছুক্ষণ মুরগির মাংসগুলো একটু নেড়ে চেড়ে দিয়ে দিব। তারপর দিয়ে দিব এর মধ্যে চিনি, কয়েক টুকরা কাঁচামরিচ, আর দিয়ে দিব ভাজা পেঁয়াজগুলো। এখন আবার একটু ভালো করে নেড়ে চেড়ে মিশিয়ে রান্না করতে থাকবো। আর এই রান্নাটা এই দুধের মধ্যে ভালো করে সিদ্ধ করে নিতে হবে মুরগির মাংসগুলো। আমি ভালো করে নেড়ে চেড়ে মিশিয়ে নিচ্ছি। এখন ঢাকনা দিয়ে রেখে দিব রান্না হওয়া পর্যন্ত। আবারও ঢাকনা খুলে মুরগির মাংসগুলো নেড়ে চেড়ে মিশিয়ে দিচ্ছি। এখানে দুধের ঝোলগুলো শুকিয়ে আসছে। একদম শুকিয়ে নেওয়া যাবে না, একটু ঘন ঘন ঝোল থাকা অবস্থায় চুলার আঁচটা বন্ধ করে দিতে হবে। অন্যদিকে আমি একটি কড়াই নিয়েছি, আর সেই কড়াইয়ে আমি দিয়ে দেব ঘি। আমি এখানে পোলাওটা রান্না করার জন্য ঘি ব্যবহার করেছি, আপনারা সয়াবিন তেলটাও ব্যবহার করতে পারবেন। তারপর পেঁয়াজ দিয়ে দিব।
পেঁয়াজটা একটু হাত দিয়ে ভেঙে দিয়েছি, দিয়ে দেব কাঁচামরিচ। এখানে কাঁচামরিচটা মাঝখানে একটু ভেঙে দেব, তাহলে এর ঘ্রাণটা অটুট থাকবে। তারপর দিয়ে দেব 2টি এলাচ, লবঙ্গ আর তেজপাতার মাঝখানে ভেঙে দিচ্ছি। আবার একটু ভালো করে নেড়েচেড়ে মিশিয়ে নেব। তারপর দিয়ে দেব পোলার চাল। আমি এখানে পোলার চালটা আধা ঘন্টা ভিজিয়ে রেখে ভালো করে পরিষ্কার করে ধুয়ে নিয়ে ঝরিয়ে রেখেছিলাম। আর এই পোলাও চালটা ভালো করে নেড়ে চেড়ে 10 থেকে 12 মিনিট তেলের মধ্যে ভেজে নিতে হবে। তারপর দিয়ে দিব লবণ, সাদা গোলমরিচের গুঁড়া। আর আমি এখানে 2 কাপ পোলার চাল ব্যবহার করেছি, তার জন্য আমি নিয়ে নেব 4 কাপ পানি। 3 কাপ গরম পানি নিয়েছি আর 1 কাপ গরুর দুধ ব্যবহার করেছি। আপনারা চাইলে গরুর দুধটাও না দিলেও চলবে। এখন আমি ভালো করে একটু নেড়ে চেড়ে মিশিয়ে ঢাকনা দিয়ে ঢেকে দেব। ঢাকনা দিয়ে ঢাকার পর আমি কিছুক্ষণ রান্না করতে থাকবো। এই পর্যায়ে ঢাকনা খুলে আমার পানিগুলো শুকিয়ে গেছে। এখন আমি পোলাওগুলো নিচ থেকে একটু উঠিয়ে ছড়িয়ে দিব ভালো করে, আর চতুর্দিক থেকে ভালো করে মিশিয়ে নেব। তারপর আমি এখান থেকে কিছুটা পোলাও অন্য বাটিতে উঠিয়ে রাখবো, আর বাকি পোলাওগুলো আমি ভালো করে নেড়ে চেড়ে মিশিয়ে ছড়িয়ে দেব। এখানে কিন্তু আমার পোলাওটা পুরোপুরি সিদ্ধ হয় না, কিছুটা চাল চাল আছে। তারপর আমি এর মধ্যে দিয়ে দিব মোরগ রান্নার সেই ঝোলগুলো, আর ঝোলগুলো দিয়ে চালের সাথে ভালো করে মিশিয়ে এর মধ্যে দিয়ে দিব মোরগগুলো ভালো করে ছড়িয়ে দিয়ে তারপর দিয়ে দিব উঠিয়ে রাখা পোলাওগুলো ভালো করে ছড়িয়ে এর উপরে একটু হালকা চাপ দিয়ে দেব। আর এটি ভালো করে দমে রাখবো, আর দমে রাখলে চালগুলো পুরোপুরি সিদ্ধ হয়ে যাবে। তারপর দিয়ে দেব কয়েকটা কাঁচামরিচ, পেঁয়াজ বেরেস্তা, দিয়ে দিব কেওড়া জল। আপনারা চাইলে পরিবেশনের জন্য আরও কিছু জিনিস ইউজ করতে পারেন। এখন আমি ঢাকনা দিয়ে ঢেকে 10 মিনিট দমে রেখেছিলাম। আর আমি নিচে একটি তাওয়া ব্যবহার করেছি, তাওয়াটা ভালো করে গরম করে তার উপর পোলার কড়াইতে বসিয়ে রেখেছিলাম। ব্যাস হয়ে গেল আমার মোরগ পোলাও। এখন আমি এটি পরিবেশন করব। এখন আমি একটি বড় সার্ভিং বলে ঢেলে নিচ্ছি, তার উপরে মোরগগুলো রেখে আর ডিম দিয়ে লেবু দিয়ে পরিবেশন করে নিয়েছি। আপনারা চাইলে আপনাদের ইচ্ছা মতো পরিবেশন করে নিতে পারবেন। বাসায় মেহমান আসলে সবাই এই রান্নাটি করার চেষ্টা করেন, তাই খুব সহজভাবে এই রান্নাটি আপনাদের সাথে শেয়ার করলাম। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই একটি লাইক, কমেন্ট, শেয়ার করবেন।